আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রিফ্রিজারের ছোটো ভাই মোহাম্মদ সজীব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা পুরাতন ও ভালো মানের ফ্রিজ কিনবেন কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও। তো যারা আজকের রেঞ্জটা হচ্ছে খুব কম দামের ভিতরে, যারা কমের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন সেকেন্ড হ্যান্ড, ব্যাচেলার বা ছোটোখাটো ফ্যামিলি, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা করা। তো আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার ভিতরে, আপনার ঢাকার ভিতরে 10 বছর ওয়ারেন্টিটা আছে, তো ঢাকার বাইরে নাই। হয়তো অনেক ক্ষেত্রে বলেন ভাই মালগুলা কি ভালো কিনা, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মাল 4-5 দিন চালায়া টেস্ট করে পরে হলো অ্যাড দেওয়া। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। ফার্স্টে দেখাচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের একটি ফ্রিজ। এটা হলো আপনার 1250 নন ফ্রস্টের, রেড কালার, উপরে ডিপ, নিচে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। তারপর একটা দেখাচ্ছি উইস পয়েন্ট, আপনার জাহাজের একটা মাল, ফোর্স টাইপের ভিতরে, আপনার 1250, উপরে ডিপ, নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার স্যামসাং 1250, খুব সুন্দর একটা ফ্রিজ, ফ্রেশ অরিজিনাল গ্যাস কম্প্রেসার, উপরে ডিপ, নিচে নর্মাল। ফ্রিজটা চলতেছে। তো এই ভিতরের স্পেসটাও খুব বড়। দেখেন প্রত্যেকটা ফ্রিজ আমাদের 3-4 দিন চালানো, তারপর টেস্ট করে পরে আমরা বিক্রি করি। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি রেঞ্জের খুব সুন্দর একটা ফ্রিজ, যারা ব্যাচেলার বা 2-3 জন। তা উপরে হইল নর্মাল আর নিচে হইল ডিপ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি, এটা হলো এলজি, এটা আপনার নিচে ডিপ, উপরে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে নর্মাল, নিচে ডিপ, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আর আমাদের এখানে যেটা রিপেয়ারিং করি সেটা আমরা বললেই দিই। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার হিটাসি ব্র্যান্ডের একটি ফ্রিজ 1050, উপরে ডিপ, নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। তারপর একটা দেখাচ্ছি এলজি, খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে নর্মাল, একদম ফ্রেশ আর নিচে ডিপ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার ডিপ, যাদের ডিপ প্রয়োজন সেক্ষেত্রে এটা হলো একাই কোম্পানির, এটা আপনার 150 লিটারের, খুব সুন্দর একটা ফ্রিজ। ভিতরের স্পেসটাও খুব বড়, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটাও আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি প্যানাসোনিক বিগ সাইজ, এটা আপনার বললাম প্রায় 20-50 মাল, যাদের নর্মালটা বিশাল প্রয়োজন, ডিপটা ছোটো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখাই। এটা হলো আপনার বিশাল নর্মাল, রেস্টুরেন্টের বা দোকানের ক্ষেত্রে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর নিচে হইল ডিপ, ডিপটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। এটা হলো নন ফ্রস্টের, খুব সুন্দর একটা ফ্রিজ, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। দেখাচ্ছি জাহাজের ফ্রিজ, এটা হলো 1 ডোরের ডিপ, যাদের 1 ডোরের ডিপ প্রয়োজন, এখন বিগ সাইজ, যারা হোটেলে বা বাসা বাড়িতে বা ডিপ খুঁজতে চাইছেন সেই ক্ষেত্রে ফ্রেশ একটা মাল জাহাজের। তো এই মাল আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। সে আপনার ওয়ালটনের খুব সুন্দর একটা, এটা হলো নিচে ডিপ, উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, খুব সুন্দর একটা মাল। আমাদের এখানে কোনো রিপেয়ারিং বা কোনো কিছু করা হয় নাই। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের, আপনার নন ফ্রস্টের ভিতরে, উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হলো নন ফ্রস্ট, এটা আপনার এদিক দিয়ে কোনো আইস হবে না, তবে কুলিংয়ে আইস হবে। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
তারপর একটা দেখাচ্ছি আপনার ডায়ো ব্র্যান্ডের একটি ফ্রিজ, একদম ফ্রেশ, খুব সুন্দর একটা মাল, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তো আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তো যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের নাম্বার দুটো দেওয়া থাকবে, একটা 83, একটা 73। এটাতে না পাইলে ওটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও ফ্রিজ আছে আমরা দিতে পারবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।